150 বছর পূর্তি উপলক্ষে আলিপুর জুতে নতুন কিছু আকর্ষণ রয়েছে। তার মধ্যে হইচই পড়ে যাওয়া একটা নতুন ব্যাপার হলো মানুষ নাকি খাঁচায় বন্দি আর জীবজন্তুরা খাঁচার বাইরে। আমি তো বেশ এক্সাইটেড ছিলাম এটা দেখার জন্য। আর সেই জায়গাটা হলো ওয়াকিং বার্ড অ্যাভিয়ারি। বাট অ্যাকচুয়ালি জীবজন্তুরাও খাঁচায় বন্দি, তবে নির্দিষ্ট জায়গা জুড়ে। আর মানুষদের জন্য একটা ছোট্ট খাঁচার মতো করা হয়েছে, যেখান থেকে নানা রকমের পাখি দেখতে পাওয়া যাবে। অনলি পাখি। জায়গাটা ছোট হলেও আর নতুন সেরকম কিছু না থাকলেও ছোট ছোট এক্সপিরিয়েন্সগুলো মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।